হাই ফ্রেন্ডস, দিস ইজ সাহিল অ্যান্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। সো আজকে আমি কোনো ব্লগিং টপিকে অথবা কোনো এন্টারটেনিং টপিকে আপনাদের সাথে কথা বলবো না। আজকে আমি যে ব্যাপারে কথা বলবো সেটা হলো একটা ইনফরমেশনাল টপিক। ওয়েদার চেঞ্জের সময় কিছুদিন পরে শীত আসতে চলেছে। সো অনেকেরই ঠান্ডা লাগে, অনেকেরই ঠান্ডার ধাত আছে। তো আমারও ঠান্ডা লেগে আছে, আশা করছি আমার গলা শুনে আপনারা বুঝতে পারছেন। ঠান্ডা লাগলে বাড়িতে কীভাবে ঠান্ডা লাগা কমানো যেতে পারে সেই ব্যাপারেই আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। অনেকেই হয়তো বিভিন্ন টেকনিক জানেন যে বাড়িতে কীভাবে ঠান্ডা লাগলে সেটাকে কমানো যেতে পারে। আজকে আমিও সেই টেকনিকগুলোর মধ্যে আপনাদের সাথে একটি টেকনিক শেয়ার করতে চলেছি। আশা করছি এই টেকনিকটা অনেকেই জানেন না। এটি হলো একটি রেসিপি। তো আসুন এই রেসিপিটা বানাতে কী কী লাগবে জেনে নিই। সো ফার্স্ট কথা হচ্ছে, রেসিপিটি বানাতে বাইরে থেকে কোনো কস্টলি কিছুই আপনাদেরকে কিনতে হবে না, ম্যাক্সিমাম জিনিসটি আপনারা বাড়িতে পেয়ে যাবেন। তো আসুন কী কী লাগবে ফার্স্টে জেনে নিই। ফার্স্ট হচ্ছে তুলসী পাতা, সেকেন্ড চা, থার্ড হচ্ছে আদা, আর ফোর্থ হচ্ছে মধু। সো আপনারা যদি মধু ইউজ করেন বেটার হবে, মধু না ইউজ করলেও কাজ হবে, বাট অল্প কাজ হবে। আর এই জিনিসটি কখন কখন আপনারা খাবেন সেই ব্যাপারটাও জেনে নিন। আপনাদের ধরুন ঠান্ডা লেগেছে কিংবা আপনাদের ধরুন বুকে কফ জমেছে, তখন আপনারা এটাকে ইউজ করতে পারেন। অথবা আপনারা যদি বৃষ্টি থেকে ভিজে বাড়িতে আসেন সেই টাইমেও আপনারা এটিকে খেতে পারেন, যার ফলে আপনাদের বৃষ্টিতে ভেজার ফলে যে ঠান্ডাটা লাগতো সেটা লাগবে না। তো আসুন ফার্স্টে আমরা তুলসী পাতাটাকে তুলে নিই, দেন আমরা যাবো রান্নাঘরে। তো আপনারা দেখলেন তুলসী পাতা আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। আপনারা মোটামুটি 10টা থেকে 12টা তুলসী পাতা নেবেন। এবার এটাকে থেতো করবেন, আদা নিয়েও আপনারা থেতো করে তার সাথে দিয়ে দেবেন। তারপরে আপনারা সেটাকে প্রায় 10 থেকে 15 মিনিট ধরে ফোটাবেন। তো আসুন এগুলোকে থেতো করে আমরা ততক্ষণ ধরে ফোটাই। এটিকে প্রায় 5 মিনিট ধরে ফোটানো হয়ে গেছে। আপনারা এটিকে 5 মিনিট মতো ফুটিয়ে নেবেন। এটাতে আপনাদেরকে আদার পরিমাণটা দিতে হবে পুরনো 5 টাকার কয়েনের মতো, অনেকটা মোটা মতো একটুখানি আদা আপনারা দিয়ে নেবেন। এবার আমি এটাতে চায়ের পাতা অ্যাড করব। আর এটার কোয়ান্টিটি কতটা হলো সেটার উপর কোনো কিছু ডিপেন্ড করে না। আপনারা যদি চান জল কম দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু আদা তুলসীর পরিমাণটা আপনারা ঠিকঠাক দেবেন, তার সাথে মধুর পরিমাণটাও। সো এই হলো আমাদের চা তৈরি হয়ে গেছে। আপনারা প্রতিদিন এইটাকে সকালে একবার আর বিকেলে একবার করে খাবেন যখন আপনাদের ঠান্ডা লেগে থাকবে। আদারওয়াইজ আপনাদেরকে তো বললামই যে আপনারা যদি বৃষ্টি থেকে বাইরে বাড়ি ফেরেন তাহলে তখন একবার এটা খেতে পারেন। তো থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এই ধরনের আরও অনেক ভিডিও দেখার জন্য, পরে আরও অনেক ইনফরমেটিভ ভিডিও, আরও অনেক ব্লগিং আসতে চলেছে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই চায়ের বেনিফিট আপনাদের কেমন কি এসেছে।